আছি এখন জাহাঙ্গীরনগরে বটতলার এখানে খাবারের দোকান। এখানে অনেক ভিড় দেখতে পাচ্ছেন, এখানে অনেক অনেক খাবারের দোকান। এখানে এখানে বিভিন্ন ধরনের কাঠ দিয়ে রান্না করা হয় এখানে খাবার, হ্যাঁ, কাঠের চুলায় রান্না করা হয়। অনেক লোক, আজকে অনেক লোকের সমাগম এখানে দেখা যাচ্ছে, আপনি দেখেন অনেক লোক আছে, প্রচুর লোক আজকে, প্রচুর লোক। শুক্রবার সবাই আসছে শীতকাল পাখি দেখার জন্য, এখানে আসছে আজকে। দেখেন সবাই অনেক ক্ষুধার্ত, খাওয়া দাওয়া চলছে, ভরপুর খাওয়া দাওয়া চলছে। ভর্তা দিয়ে সেরে ফেলছে সব, দেখতে পাচ্ছেন অনেক ক্ষুধার্ত সব। অনেকদিন ধরে খায় না বাঙালি খাবার। রাকিবের মন খারাপ, ওর খাবার এখনো আসে নাই। রাকিবের মন খারাপ, খুব টেনশনে আছে। সবাই এখানে খাবার জন্য ব্যস্ত দেখা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি শীতের পাখির অভয়ারণ্য দেখার জন্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে আছি আমরা এখন। সাথে আমার আছে এখানে রাকিব আছে, ইমন আছে, আসিফ আছে, ইসমাইল আছে। সিজু কোথায়? সিজু আসো। কে? চলো ওই দিকে যাই। আরে ক্লিয়ার জায়গায় যায় ওই বসে বসে সামনের দিকে ছিলাম, ওটার মধ্যে দেখলাম যে দেখছো ওরে রঙের